আজকের এই বর্তমান দিনে আমাদের কিন্তু কফ কাশির সমস্যা কিন্তু লেগেই থাকে। অর্থাৎ চেস্টের ইনফেকশান, বিভিন্ন ধরনের ঠান্ডা লেগে কফ কাশি, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু লেগেই থাকে। আজকে আমরা কিন্তু প্রায় এলোপ্যাথিক কফ সিরাপ কিন্তু ব্যবহার করে থাকি। তো আজকে সেই এলোপ্যাথিক কফ সিরাপটা যাতে না ব্যবহার করে মানুষ যাতে ভেষজ ওষুধের উপর যাতে মানুষ ডিপেন্ডেন্ট থাকে, সেই রকম একটি মেডিসিনের ব্যাপারে কিন্তু আজকে রিভিউ করব। ভিডিওটি কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে ভিডিওটি যেটা নিয়ে করব সেটা হচ্ছে একটি ভেষজ ঔষধ সমৃদ্ধ সিপজার কফ সিরাপ, যেটার মধ্যে কিন্তু এলোপ্যাথিক কোনো মেডিসিন নেই। এটি কিন্তু সম্পূর্ণভাবে আয়ুর্বেদিক মেডিসিন এবং এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি কিন্তু একটা ভেষজ ঔষধ। এই পরিবর্তনশীল যে আবহাওয়ার সাথে সাথে সর্দি কাশির সমস্যা কিন্তু মানুষের প্রায় লেগেই থাকে। এটি কিন্তু সেই যে সমস্যা থেকে কিন্তু এটি কফ সিরাপটা খেয়ে কিন্তু মানুষের ফুসফুসকে কিন্তু রক্ষা করতে সাহায্য করে। ফুসফুসের মধ্যে যেমন কফ চেপে বসে যায়, সেটি কিন্তু কফটাকে বের করে দিতে কিন্তু এই কফ সিরাপটি কিন্তু খুব সহায়তা করে। কাশি, শ্বাসকষ্ট সহজেই এটা কিন্তু উপশম হয়ে যায়। আর আপনাদের গলা ব্যথায়ও কাজ কিন্তু খুব করে। কফের সাথে শ্লেষ্মাকে পাতলা করে। এটি মিউকোলাইটিক কফ সিরাপের মধ্যে পড়ে, অর্থাৎ কফকে সাধারণত তরল করার জন্য চেষ্টা করে। এটি ব্রঙ্কিওল ইনফেকশান যেমন সেটার উপরেও কাজ আছে। এটি ডোজ হচ্ছে 10 ml করে বিডি, অর্থাৎ 10 ml করে সারাদিনে 2 বার খাওয়ার পরে খেতে হবে। এটি যে কোম্পানি, সেটি হচ্ছে সিপজার নামক একটি কোম্পানি তৈরি করেছে। আপনারা কিন্তু অতি অবশ্যই ব্র্যান্ডটি খাওয়ার আগে অতি অবশ্যই আপনাদের মেডিকেল ইনফর্মার ইউটিউব চ্যানেলের কথা শুনে কিন্তু নিচ্ছেন, ঠিক আছে, কিন্তু নেওয়ার আগে আপনাদের কিন্তু গ্রামীণ অথবা গ্রামীণ যে হসপিটাল আছে, হসপিটাল বা যে কোনো অ্যাসোসিয়েট ডাক্তারবাবু অর্থাৎ এমবিবিএস পাস করা ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়েই কিন্তু খাবেন। তার আগে কিন্তু খেতে যাবেন না। এটি কিন্তু মেডিকেল ইনফর্মার জাস্ট স্পন্সারের জন্য ভিডিওটি তৈরি করেছে, অন্যথায় আর কোনো কিছু নয়। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত। পরের ভিডিওতে দেখা হবে। এই মেডিসিনটি পাওয়ার জন্য আপনারা কিন্তু ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, আপনারা কিন্তু ডেসক্রিপশান বক্স থেকে ক্লিক করে কিন্তু কিনতে পারেন। এবং যে সমস্ত সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবল আছে তার স্ক্রিনশট কিন্তু আমি লাগিয়ে দিলাম। এবং কোনো যদি সমস্যা থেকে থাকে এই মেডিসিন সংক্রান্ত, আপনারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন, যেটা স্ক্রিনে দেওয়া আছে এবং ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।